গুড মর্নিং। আজকে সকাল সকাল পৌলমী ডায়েরি নিয়ে চলে এসেছি। আজকে আমি এসেছি হ্যারি পটারে, যেখানে শুটিং হয়েছিল, যে ব্রিজের উপর দিয়ে ট্রেনটা গেছিল। তো ওই যে দেখাচ্ছি, ওই দেখুন, দাঁড়ান, পোস্ট মাঝে পড়ে গেছে, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, ওখান দিয়ে ট্রেনটা পাস করবে। মানে হ্যারি পটারের যেখানে এই ব্রিজের এখানে এই ব্রিজটাতেই শুটিং হয়েছিল, আর ট্রেন এখান দিয়েই গেছিলো। তো আমরা সেখানে যাব, আর 10 মিনিটের মধ্যেই আর কি ট্রেনটা আসবে। তো আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাদের একটু আসতে লেট হয়ে গেছে। তো চলুন, তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ট্রেনটা ওখানে পাস করবে। আর ট্রেন এখান দিয়ে সানডে বাদ দিয়ে রোজ যায়। আর দেখুন এখানে লেকে জল যাচ্ছে, দারুণ এটা জায়গাটা। তো খালি সানডেতে খালি আসে না, যারা স্কটল্যান্ড বেড়াতে আসবেন বা কিছু, তো সানডেটা একটুখানি অ্যাভয়েড করবেন, কারণ আমরা আজকে তো এসছি এই কারণে, কারণ সানডেতে ট্রেন বেশিরভাগ টাইমই আসে না। তো টাইম হচ্ছে 10টা 15 থেকে 11টার মধ্যে এই ব্রিজের উপর দিয়ে ট্রেনটা পাস করবে। তো চলুন, অ্যাকচুয়ালি এত পাথর মানে হাঁটতে করতে আমার অসুবিধাই হচ্ছে। এই দেখুন, তো মোটামুটি আমি ব্রিজের কাছে এসে গেছি, অনেক লোক আসছে, মন্ত্র বাবা তাকে আগে হাঁটছে। চলুন যাই, ট্রেন আসবে তো তখন দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ব্রিজ, এর উপর দিয়ে আর কি হ্যারি পটারের ট্রেনের শুটিং হয়েছিল, আর এই ব্রিজ দিয়েই আর কি ট্রেনটা যাবে একটু পরেই। তো এই যে আমরা মোটামুটি একটু পাহাড়ের উপরেই উঠবো, ও বাবারে। তো মোটামুটি সবাই ওয়েট করছে। এই দেখুন, ওই দেখুন সব উপরে উঠে সব দাঁড়িয়ে আছে। এই দেখুন, আসিস এইখানটাতে দাঁড়ালেই মনে হয় ভালো নাকি। ও এই যে মন্টু আর আসিস উঠছে। আর এই দেখুন আপনাদেরকে দেখাই, এই দেখুন ট্রেন ওই দিক থেকে আসবে, ওই দূরে লাইন দেখা যাচ্ছে। আর দেখুন লোক কত উঁচুতে উঁচুতে সব দাঁড়িয়ে আছে। আর দেখুন এর উপর দিয়ে যাবে ট্রেন, শুটিং পুরো এখান দিয়েই হয়েছিল। যারা হ্যারি পটার মুভি দেখেছেন তারা নিশ্চয়ই এটা অবশ্যই লক্ষ্য করেছেন। তো ট্রেন এখনও আসেনি, তো দেখেছেন এই এরকম পাহাড়ের উপর দিয়ে আর কি আমরা যাবো রাস্তায়। এই যে জল পুরো এখান দিয়ে আর কি ঝর্ণার জল আর কি নেমে এসছে। তো মন্টু আর আসিস উঠেই গেছে, বাবারে সবাই দেখুন। ও দরজাটা বন্ধ, চলুন এখান দিয়েই যাবো। দেখুন কত উঁচুতে সবাই উঠে ওইখানে দাঁড়িয়ে আছে, যে ট্রেন ওইখান থেকে দেখবে কথা ফটো ওখান থেকে খুব ভালো ওঠে। এই দেখুন আমরা একদম টপে দাঁড়িয়ে আছি, একদম দেখেছেন ব্রিজ আর কি দেখা যাচ্ছে। আর এই দেখুন সবাই নিচে নিচে, আমরা অনেক উঁচুতেই উঠেছি। এই দেখুন সব পাহাড়ের উপরে উপরে দেখেছেন সব দাঁড়িয়ে আছে। এই দেখুন যেখানে ট্রেন আসবে মানে আর কি দেখার জন্য, এই সাইডেও সবাই আছে। রোদটাও আজকে ভালোই উঠেছে। এই দেখুন ট্রেন আসছে, যে ট্রেনে হ্যারি পটারের শুটিং হয়েছিল, সেম জায়গা, সেম লাইন, সেম ট্রেন। এই দেখুন আসছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, দূর থেকে একদম আসছে ট্রেন। এই যে আমি তো তাও একদম পাহাড়ের উপরেই দাঁড়িয়ে আছি,
এই দেখুন 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7 8টা বগি আছে। এই দেখুন হর্ন দিতে দিতে আসছে। এই ট্রেনেই হ্যারি পটারের শুটিং হয়েছে। যারা এই সিনেমাটা দেখেছেন তারা জানেন। তো আমি ভিডিওটা আপ করে নিজে কয়েকটা স্টিল ফটো নেব। চলে গেল, শুটিং শেষ হ্যারি পটারের। এবার আমরা আস্তে আস্তে এই যে উপরে উঠেছিলাম এখান দিয়ে নিচে নেমে যাব। দেখুন সবাই কত হ্যাপি, পুরো হাততালি দিচ্ছে। আসি এই ট্রেনের ভাড়া কত? বেশ 50,000 না? এই ট্রেনে প্রায় হ্যাঁ টিকিট নেই, কিন্তু প্রায় এক একজনের 45 থেকে 50,000 টাকা ট্রেনে চাপবে ট্রেনের টিকিটের ভাড়া। তো আমরা সেটা চেষ্টাও করি না, ট্রেনের টিকিটও নেই। তো চলুন এইবার এখান থেকে নামতে হবে আস্তে আস্তে। তো আমি আমার ভিডিওটা এখন বন্ধ করবো, কারণ আমি নিজেই পাহাড় থেকে পড়ে যাবো। এই দেখুন আমরা এই পাহাড় থেকে এই যে নামছি, কিন্তু তাও আমি আর কি ভিডিওটা করলাম। তো রাস্তাটা এখানে তাও ঠিক আছে। এই দেখুন রাস্তা তো একদম সরু এই রাস্তা। তো এই যে ট্রেনের লাইন আর একবার দেখিয়ে দিই। তো ট্রেন চলে গেল। তো এবার আমাদের মোটামুটি বাবারে না, আমার মনে হচ্ছে পাহাড় দিয়ে নামার সময় বেশি রিস্ক নেওয়া যাবে না, কারণ ফোনটা যদি আমার পড়ে যায় বা কোনো কারণে ভেঙে যায় তাহলে কোনো ভিডিওই আমি আর কিছু পোস্ট করতে পারবো না। তো চলুন, এই যে সবাই নামছে তো আমরাও আস্তে আস্তে আর কি নাবি। এই দেখুন এখানে কি সুন্দর মানে আর কি জল গাছ যাচ্ছে আর কি। এই যে আসি সেখানে ওখানেই দাঁড়াও। এই যে ভিডিও, এই যে দেখুন ঠান্ডা জল। এই দেখুন আমি আর আমার বন্ধু এখানে এসছি। এই যে পুরো একদম দেখেছেন পেছনে, নাইস না? খুব সুন্দর একদম। কিন্তু জলটা খুব ঠান্ডা যথারীতি, কারণ এখানে এমনিই ঠান্ডা, তো জলও ঠান্ডা, বেশ ভালো লাগছে। কিন্তু পাথরগুলো এত উপরে শ্যাওলা এরকম হয়ে তো বেশি আর কি নামতে পারবো না, কারণ এমনি পড়ে গেলে আমার জামা কাপড়টাই ভিজে যাবে, কারণ আমাকে আবার অনেকখানি 2-2.5 ঘন্টা গাড়ি করে যেতে হবে। তো ট্রাই করলে আমার আশিসে যাবে। চলুন ছেড়ে দিন। তো চলুন আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করবো। আশিস কিছু বলবে? আমাদের জার্নি শেষ গ্লেনফিনানের। এখন আমরা রওনা দেবো ফোর্ট উইলিয়ামের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। ওকে, তো চলুন যাওয়া যাক, কারণ এত পাহাড়ে চড়ে এই করে মোটামুটি পা পুরো ব্যথা হয়ে গেল। তো কিছু তার আগে খেতে হবে। সেই সকালবেলা 1 কাপ কফি খেয়েই বেরিয়েছি। তো প্রচুর জোরে খিদে পেয়েছে। খিদে এবার যদি আমরা খালি পেটে, আমার তো আর গাড়িতে আবার বমির প্রবলেম আছে, যদি আমার আর কি খালি পেটে থাকে তাহলে আমার পুরো বমি একদম হয়ে যাবে। তো চলুন এই ব্লগটা এখানে শেষ করলাম। পৌলমী ডায়েরি কেমন লাগছে, স্কটল্যান্ডের ভিডিও প্লিজ জানাবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে পরের ভিডিওগুলো কিন্তু আপনারা কেউ দেখতে পাবেন না। তো প্লিজ প্লিজ শেয়ার, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখেছেন পেছনে হ্যারি পটার ব্রিজ, ট্রেনটা আপনাদের তো ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। তো বাই বাই।